এটি সৌদি আরব রাজ্যের কাসিম অঞ্চল। এটি মধ্যপ্রাচ্যের পোল্ট্রি ও ডিম উৎপাদনের সবচেয়ে বড় প্রকল্প। এই প্রকল্পটি বিশ্বের সবচেয়ে বড় 20টি পোল্ট্রি প্রকল্পের মধ্যে একটি। এটির নাম আল ওয়াতানিয়া জায়ান্ট পোল্ট্রি। এই প্রকল্পটি 1977 সাল থেকে সম্পূর্ণভাবে অনুরূপ সবগুলোকে অগ্রগামী করেছে। এই পোল্ট্রি খামারে প্রায় 8,000 মানুষ কর্মরত আছেন। সবচেয়ে দক্ষ এবং সবচেয়ে অভিজ্ঞ 750 জন সৌদি মহিলা কর্মচারী কাজ করেন। আল ওয়াতানিয়ার প্রায় 3 বিলিয়ন সৌদি রিয়াল এখানে বিনিয়োগ করেছেন। এই পোল্ট্রি প্রজেক্ট পোল্ট্রি শিল্পের ক্ষেত্রে বিশ্বের সর্বোত্তম এবং আধুনিক প্রযুক্তির উপর নির্ভর করে, যার মূল লক্ষ্য হল পণ্যের মান এবং পোল্ট্রির স্বাস্থ্য বজায় রাখা। আল ওয়াতানিয়া পোল্ট্রি সারা বিশ্বের বৃহত্তম সমন্বিত প্রকল্পগুলির মধ্যে একটি, যার শেষ পুরো মুরগি থেকে মুরগির টুকরো এবং তাজা ডিম টেবিল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। এখানে ডিম উৎপাদন করে আবার এখানেই থেকেই ভালো মানের বাচ্চা ফোটানো হয়। জাতীয় স্বদেশীকরণ সংস্থাগুলির রাজ্যের উত্তরে জুফ অঞ্চলে আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্মে বিশেষ পরিবেশগত পরিস্থিতিতে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং স্বাস্থ্য নিয়ন্ত্রণের অধীনে স্তরে স্তরে নিষিক্ত ডিম উৎপাদনের জন্য তাদের লালন পালন ও দেখাশোনা করে, যা উচ্চমানের এবং যে কোনো ধরনের রোগ থেকে মুক্ত। তারপর ডিমগুলি লেয়ার বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারিতে সজ্জিত ট্রাকে নিয়ে যাওয়া হয়। এগুলোকে কাসিমের খামারে সজ্জিত ট্রাকে নিয়ে যাওয়া হয়, সেখানে বিশেষভাবে বড় করা হয়। তারপর উৎপাদন খামারে। এই খামারটি প্রতি বছর 2.5 মিলিয়ন মুরগি উৎপাদন করে আর প্রতি বছর 375 মিলিয়ন ডিম উৎপাদন করে। খামারগুলি সম্পূর্ণ বিচ্ছিন্ন অঞ্চলে অবস্থিত, যাতে স্বাস্থ্যকরভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। একটি কঠোর জৈবিকভাবে সুরক্ষিত সিস্টেম সমস্ত খামার কর্মীদের জন্য প্রয়োগ করা হয়, যাতে স্তরগুলিকে সুস্থ রাখা যায় এবং খামারগুলিকে রোগের বিস্তার থেকে রোধ করা যায়। একটি উচ্চ উৎপাদন দিকে পরিচালিত করে ভালো মানের হ্যাচিং ডিম, যা বিশ্বের স্পেসিফিকেশনের সাথে মানানসই ডিম প্রতিদিন সংগ্রহ করা হয়। একটি উপযুক্ত তাপমাত্রা এবং আর্দ্রতা ডিগ্রিতে হ্যাচারিতে সজ্জিত ট্রাকে পরিবহন করা হয়। তারপরে ডিমগুলিকে হ্যাচারিতে প্রবেশ করানো হয়, যাতে উৎপাদন প্ল্যান্টে অনুসারে একদিনের বাচ্চা তৈরি করা হয়, যা বিশ্বের বৈশিষ্ট্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ সর্বোচ্চ মানের সাথে তৈরি করা হয়। হ্যাচারি থেকে ব্রয়লার বাচ্চা বিতরণ করা হয়। 1 বছর বয়সের উৎক্ষেপিত এবং উপযুক্ত পরিবেশগত এবং স্বাস্থ্যগত অবস্থার অধীনে যত্ন নেওয়া হয়, যতক্ষণ না তারা লক্ষ্যযুক্ত বিপণন উপায়ে পৌঁছায়, যার উৎপাদন ক্ষমতা বছরে 260 মিলিয়ন মুরগির বেশি। এইগুলি প্রতিদিন কসাইখানায় পাঠানো হয়। 3টি কসাইখানা রয়েছে। প্রতিদিন 4,50,000-এরও বেশি মুরগি জবাই করা হয়। কসাইখানা 24 ঘন্টা কাজ করে। 3 শিফটে সৌদি পুরুষ ও মহিলার দ্বারা ম্যানুয়ালি এবং ইসলামী শরিয়া আইন অনুযায়ী জবাই করা হয়। একটি মাংস প্রস্তুতকারকদের বিভাগের নতুন উপযুক্ত সংযোজন। মুরগির মাংসে ধরন অনুযায়ী মাংস প্যাকেট করা হয়। স্থানীয় ও আন্তর্জাতিক স্পেসিফিকেশন অনুসারে প্রতিদিন প্রায় 62 ধরনের তাজা মুরগি উৎপাদন করা হয়। উৎপাদন প্রতিদিন প্রায় 50 টন। আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্মে প্রতিদিন 1.5 মিলিয়নেরও বেশি ডিম উৎপাদন করা হয়। উৎপাদনের সময় ডিমের করাত রেট দেওয়া হয় এবং স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্টভাবে পূরণ করা হয়। সৌদি এবং আন্তর্জাতিক মান অনুযায়ী বক্স খাদ্য সামগ্রী শিল্পের গুরুত্ব এবং পণ্যের শেষে খরচ এবং কার্যকর ভূমিকার কারণে, যা পোল্ট্রি শিল্পের প্রায় 65টি গঠন করে কোম্পানিটির একটি খাদ্যদ্রব্য উৎপাদন কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে, যা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী উৎপাদন করে। মুরগির পর্যায় এবং বয়স অনুযায়ী উন্নত সিস্টেম এবং একটি নতুন সজ্জিত মান নিয়ন্ত্রণ ল্যাব ব্যবহার করে প্রয়োজনীয় স্পেসিফিকেশন অনুযায়ী শেষে পণ্যটি কসাইখানা থেকে সরবরাহ করা হয়, যাতে এটি বাজারে বিতরণ না হওয়া পর্যন্ত উপযুক্ত তাপমাত্রা সহ স্বাস্থ্যকর অবস্থায় সংরক্ষণ করা হয়। কোম্পানিটির পাওয়ার স্টেশনগুলির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে শক্তি উৎপাদন এবং পরিবহন করা হয়, যা উচ্চ দক্ষতার সাথে পরিচালিত হয়। কোম্পানিটির 10টি পাওয়ার স্টেশন রয়েছে, যা থেকে 97 মেগাওয়াট শক্তি প্রকল্পে বিতরণ করে।